Hi viewers, welcome back to my another blog. যশোর থেকে বেনাপোল ট্রেন জার্নি করব বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি রাত্রে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে সকাল 6টায় যশোর স্টেশনে পৌঁছায়। যশোর জংশন থেকে লোকোমোটিভ রিভার্স করে আর বেনাপোলের উদ্দেশ্যে 6:20 বেরোয়। এই যে দেখছেন যশোর জংশন ক্রস করে ট্রেনটি এখন বেনাপোল লাইনে চলে যাচ্ছে। আর এই যে ডান পাশে লাইনটি চলে গেল, লাইনটি ঢাকা ঈশ্বরদীর লাইনে চলে গেল। অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটি তার পূর্ণ গতিতে চলা শুরু করে দিল। গাজীর বাজার রেল ক্রস করে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি তার পূর্ণ গতিতে গ্রামীণ বাংলার সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। বেনাপোল রেল লাইন এবং যশোর বেনাপোল মহাসড়ক বলা যায় দুটি পাশাপাশি একই সমান্তরালে অবস্থিত। লাউজানে রেল ক্রসিং পার হওয়ার পরই জিকরগাছা স্টেশন চলে আসলো। জিকরগাছা স্টেশনে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের হল্ট 2 মিনিট। জিকরগাছা থেকে ট্রেন ছাড়ার পরে সামনে একটি রেল ব্রিজ পড়বে। নদীর নাম করতোয়া নদী। এই নদীর উপরে ব্রিটিশ আমলে নির্মিত একটি রেল ব্রিজ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেল ব্রিজটি শুরু হয়ে গেছে করতোয়া নদীর উপরে, আর পাশেই রোড ব্রিজ রয়েছে। ঝিকরগাছার পর থেকে ট্রেনটি একটু স্লো চলাচল করছে, কারণ বেনাপোল লাইনের স্লিপার পরিবর্তনের কাজ চলছে। যশোর থেকে বেনাপোল এক্সপ্রেসে বেনাপোল স্টেশন পর্যন্ত ভাড়া 50 টাকা। এক্ষেত্রে শুধু জিকরগাছা স্টেশনে হল্ট দেয়, নাভারাউন স্টেশনে ট্রেনটি দাঁড়ায় না। সপ্তাহে প্রতিদিন চলাচল করে, বুধবার ট্রেনটি সাপ্তাহিক বন্ধ থাকে। গ্রামীণ সবুজ প্রকৃতির মধ্যে দুর্দান্ত গতিতে বেনাপোল এক্সপ্রেস ট্রেন ছুটে চলেছে বেনাপোলের দিকে।
নাভারণ স্টেশনে বেনাপোল এক্সপ্রেস ট্রেনের স্টপেজ না থাকার কারণে নাভারণ স্টেশন স্কিপ করে দুর্দান্ত গতিতে ট্রেন বেনাপোলের দিকে ছুটে চলল। অবশেষে ট্রেন একটু লেট না করে মাত্র 40 মিনিটে যশোর থেকে বেনাপোল পৌঁছে গেল। আপনারা যারা অতি দ্রুত বেনাপোল পৌঁছাতে চান যশোর থেকে, আপনার বেনাপোল এক্সপ্রেস ট্রেনটিতে খুব সহজে চলে আসতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন সামনে বেনাপোল ইন্টারন্যাশনাল স্টেশন, এই স্টেশন দিয়েই বন্ধন এক্সপ্রেস সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবার কলকাতার উদ্দেশ্যে যাত্রা করে থাকে এবং ইমিগ্রেশন বেনাপোল স্টেশনেই হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।